ও মনুরা আমহেরা মোর ওই পিছনে যা দেখতে আছেন বাঁশের নান খাড়ান নিয়ে আসলে ওনারে কিন্তু বাঁশ মনে হলে ভুল করবেন বুঝছেন। ও হয়েছে ডাঙ্গুয়া আপনাকে বাসা হয়েছে ডাটা। আজ ওই ডাটা কাঠ মূল্য আপনারা মূল্য দেখেন একখান ডাঙ্গু কাটলে একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। এত বড় বড় এটি মনে হয় হাইব্রিডের। যাই হোক এগুলো কিন্তু করতেও অনেক ভালো লাগে। এই খোসাগুলা শাপলার মতন উঠতে যায় বুঝছেন। তাহলে কার কার ভালো লাগলো এমন ডাঙ্গুয়া জানাইবেন। আর আমার বাড়ি আপনাদের দাওয়াত, শুধু এই ডাঙ্গুর জন্য না, আমার বাড়ি হাঁস আছে, মুরগি আছে, সব কিছুই আছে। আপনারা আসছেন যদি ভালো লাগে।